আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম আজকে নতুন আরেকটি ভিডিওতে। এর আগে আপনারা অনেকগুলো কমেন্টস করেছিলেন যে কানাডা ডি ক্যাটাগরির যে বিশেষ করে এগ্রিকালচার এই টাইপের কোনো জব আছে কিনা যেখানে আপনারা নিজেরা ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবেন। সো আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা যেখানে আছেন। ডি ক্যাটাগরির ওয়ার্ক পারমিট নিয়ে আমি অলরেডি অনেকগুলা ভিডিও আপলোড করেছিলাম। সো তার মধ্যে আজকে এখানে আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে canada.ca। এই ওয়েবসাইটে এখানে রিকোয়ারমেন্টসগুলো দেওয়া আছে, প্রসেসিং টাইম দেওয়া আছে, বা আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন এই ধরনের A to Z বিস্তারিত সব কিছু দেওয়া আছে। এছাড়াও আমি স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, তারপর হু ক্যান অ্যাপ্লাই, এই বিষয়গুলো আমি আরও বিস্তারিত দেখাবো। আচ্ছা যাই হোক, যেহেতু ডি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যাবে, সো সেই ক্ষেত্রে আমি এখানে একটা জব লিস্ট আমি দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের যে স্টাডি ফার্স্ট ইনফো ওয়েবসাইট আছে studyfastinfo.com, এখানে গিয়েই আপনারা যদি ব্লগে যান, ব্লগে গেলে দেখতে পারবেন যে একটা জব পোস্ট আমি অলরেডি মেনশন করে দিছি। পেজটা আমি একটু রিফ্রেশ করে দেই। সো আপনারা ব্লগে গেলেই এই সম্পর্কে একটা ভিডিও আমি রেডি করতেছি এখন। এই যে দেখেন এখানে একটা পোস্ট হচ্ছে আপনার পোলট্রি ফার্ম ওয়ার্কার জব ইন কানাডা। এটা খুবই লেটেস্ট একটা জব পোস্ট। সো আপনারা এইখানে কিন্তু একটা করলে অ্যাপ্লাই করতে পারেন। সো কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশনের প্রসিডিউরগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, কী ধরনের রিকোয়ারমেন্ট সেটা আমি এখানে মেনশন করে দিচ্ছি। আচ্ছা, প্রথমে হচ্ছে জব রিকোয়ারমেন্টস। এই যে টাইপ অফ ফার্ম অপারেশন, এটা হচ্ছে একটা ফার্মের একটা জব, চিকেন ফার্মিং, আমরা যেটা বাংলাদেশে খুবই পরিচিত চিকেন ফার্মিং, বা ব্রয়লার অ্যান্ড আদার মিট টাইপ অফ চিকেন প্রোডাকশন, এটা হচ্ছে একটা ফার্ম। সো এখানে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। স্পেসিফিক স্কিল, কী ধরনের স্কিলস আপনাদের প্রয়োজন হবে, যেমন ফিড অ্যান্ড টেন্টস অ্যানিমেলদেরকে খাওয়াতে হবে এবং তাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হবে। ক্লিন স্টেবলস, বার্নস, বার্ডওয়েন্টস অ্যান্ড প্যান্স ডিটেক্ট, মানে এই স্কিলগুলো নর্মালি যারা আপনারা পোলট্রি ফার্মে জব করেন, হ্যাঁ, তাদের মোটামুটি ওই ধরনের একটা অভিজ্ঞতা বা ওই ধরনের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এটার জন্য কোনো ধরনের এক্সপিরিয়েন্স প্রয়োজন নাই, নো এক্সপিরিয়েন্স নিডেড। বাট যদি ওই সম্পর্কে যদি আপনারা জানেন বা কাজ করতে পারেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সো ল্যাঙ্গুয়েজটা রিকোয়ারমেন্টের হচ্ছে ইংলিশ, এডুকেশন নো ডিগ্রি, সার্টিফিকেট অর ডিপ্লোমা। সো এই সেক্টরে জবের জন্য কোনো ধরনের ডিগ্রি বা সার্টিফিকেটের প্রয়োজন হবে না। আচ্ছা, জব ডিটেইলসটা হচ্ছে $16 পার আওয়ার, 40 আওয়ার্স পার উইক। তার মানে পার উইকে 40 আওয়ার্স জব করতে হবে এবং তার স্যালারি হচ্ছে পার আওয়ার $16। পার্মানেন্ট এমপ্লয়মেন্ট ফুল টাইম, তার মানে এই জবটা হচ্ছে ফুল টাইমের জন্য এবং পার্মানেন্টলি একটা জব কন্ট্রাক্ট পাবেন। কাজটা আপনাকে তারা শিডিউল করে দিবে, হয়তো বা ইভিনিং হতে পারে, নাইট হতে পারে, আর্লি মর্নিং হতে পারে, বা মর্নিং হতে পারে, হোয়াট এভার। সেটা যেহেতু এটা সবসময় প্রয়োজন হয়, অতএব আপনাকে একটা 24 আওয়ার্সের রাউন্ড সার্কেলের ভিতরে জবটা করতে হবে। এটার জন্য এখন পর্যন্ত 6টা ভ্যাকেন্সিস ফ্রি আছে। আই ডোন্ট নো যারা অ্যাপ্লিকেশন করেছেন যদি এর ভিতরে হয়ে যায় তাহলে আই ডোন্ট নো। সো এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, হ্যান্ডেলিং অ্যানিম্যালস, ওয়ার্ক সাইট এনভায়রনমেন্ট, ওয়ার্ক কন্ডিশনস, ওয়ার্ক লোকেশন। এটা একটা রুরাল এরিয়া, তার মানে এটা একটা গ্রামের দিক দিয়ে হবে। আচ্ছা, পার্সোনাল সুইটেবিলিটি, ফ্লেক্সিবল টিম প্লেয়ার। সো এখানে হচ্ছে বিষয়টা, এখন আপনারা যারা অ্যাপ্লাই করবেন অ্যাপ্লিকেশন, সো আপনারা ক্লিক করলে এই সানডে জবে চলে আসবেন। তো সানডে জবের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এখানে আপনারা রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। সো রেজিস্ট্রেশন যারা করবেন তারা আপনারা দেখতে পারবেন যে কোথাও আপনারা অ্যাপ্লাই করেছেন বা কোন কোন জবে অ্যাপ্লিকেশন করেছেন, সেটার একটা প্রোফাইল আপনারা ক্রিয়েট করতে পারেন। সো এখানে আমি যা মেনশন করেছি সেম একই সিস্টেম, আপনারা যা শুধু এখানে গিয়ে জব অ্যালার্ট দিয়ে রাখতে পারেন অথবা আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। যখন আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন করলে আপনাদের ডিরেক্টলি আপনারা ওতে চলে যাবেন, কি বলে, ওদের যে মেইন ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে চলে যাবেন, বা ওই ওয়েবসাইটের যে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইমেল দেওয়া আছে সেই ইমেল অ্যাড্রেসে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে ওদের কিছু প্যাকেজ দেওয়া আছে, যেমন বেসিক প্যাকেজ, স্ট্যান্ডার্ড প্যাকেজ, প্রিমিয়াম প্যাকেজ। তার মানে হচ্ছে এখানে
কিছু কিছু জব আছে স্পেসিফিক জব, যেটার জন্য আপনারা সিলেকশন প্ল্যান $5 দিয়ে 30 ডেজের জন্য নিতে পারেন। সো আমার কাছে মনে হয় এটা মোটামুটি স্ট্যান্ডার্ডেবল। অনেকগুলো জব আছে যেগুলো ফ্রিতে অ্যাপ্লাই করা যায়, আবার কিছু কিছু জব আছে যেগুলোতে আপনাদেরকে স্ট্যান্ডার্ড বা বেসিক, সো আপনারা একটা বেসিক নিয়ে ট্রাই করে দেখতে পারেন। যদি মনে করেন ফ্রিতে কাজ না হয় তাহলে দেখতে পারেন। এখানে হয়তো আরও অনেকগুলো জব পাবেন কানাডাতে অ্যাপ্লাই করার জন্য। এখানে আরও বিভিন্ন ক্যাটাগরি জব আছে সম্ভবত। এখানে এগ্রিকালচার নিয়ে প্রায় 5-15টা জব আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে ওদের স্পন্সর জবগুলো থাকে 1 মাস আগে বেশিরভাগ, বা বিভিন্ন ধরনের ফিচার জবগুলো এখানে দেওয়া থাকে। সো এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন। আশা করি অ্যাপ্লিকেশন করার পর যদি কোনো রেসপন্স না পান তাহলে নিউ জবে অ্যাপ্লাই করবেন। এইরকমভাবে অ্যাপ্লিকেশন করলে দেখা যাবে অনেকেই কিন্তু রেসপন্স পাচ্ছেন। সো বিভিন্ন এজেন্টের মাধ্যমে না করে যদি নিজেরা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু মোটামুটি একটা না একটা পসিবিলিটিস পেতে পারেন। সো যাই হোক, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।